আমার কাছে আজকে একটা এসছে 7 বছর পুরনো দাঁড়িয়ে থাকা গাড়ি এক্সেল সুপার হেভি ডিউটি। গাড়িটার কিক জ্যাম্প, গাড়িটা স্টার্ট হয় না, রিং চেঞ্জ করবে কাস্টমার, খুব কাছের বন্ধুর গাড়ি। তো দেখা যাক গাড়িটার কি করা যায়। ফার্স্ট
গাড়িটার অনেকটাই সমস্যা ছিল, অনেক পুরনো গাড়ি। তো কাজটা করেছিলাম, আনফর্চুনেটলি গাড়িটা দাঁড় করাতেই প্রায় 16 থেকে 18 হাজার টাকা খরচা ছিল, আর একটু বেশি হবে, কারণ পিছনের রিম, সামনের রিম, টায়ার, ফুল ইঞ্জিন টোটালটাই চেঞ্জ করার কথা। ইঞ্জিনটাও নতুন করে রিবিল্ড করার কথা ছিল, কিন্তু কাস্টমার বললো অনেক টাকা খরচা হয়ে যাবে, এই মন্দার বাজারে সম্ভব হচ্ছে না গাড়িটা দাঁড় করাবার। তো সেহেতু গাড়িটাকে আর কাস্টমার দাঁড় করালেন না। তো খুব আমার কাছের বন্ধু, তো শেষ পর্যন্ত গাড়িটা স্ক্র্যাপে বেচে দেওয়া হলো, কিছু করণীয় ছিল না। তো সব কিছুই বলতে গেলে পাল্টানো হতো, গাড়ির খাঁচাটা ছিল শুধু, বুঝতেই পারছেন, দেখছেন। চেষ্টা করেছিলাম, গাড়ি স্টার্টও হয়েছিল, সে ভিডিও নেই, করতে পারিনি। তো এই মতো অবস্থায় গাড়িটা স্ক্র্যাপ করতে হলো। প্রায় 9 বছর গাড়িটা দাঁড়িয়েছিল। ভিডিওটা ফুল যে দেখবেন সে বুঝতে পারবেন। যাই হোক, এতখানি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে, হ্যাঁ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক চেষ্টা করছি আপনাদের জন্য। তো আপনাদের ভরসা, আশা এবং আশীর্বাদে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।